তারের ঝামেলার ভারী কিবোর্ড নিয়ে আর কতদিন? আপনার স্মার্ট লাইফকে আরো স্মার্ট করতে আমরা নিচ্ছি আল্ট্রা থিন রিচার্জেবল কিবোর্ড ও মাউসের কম্বো। মাত্র 6.56 আউন্সের এই কিবোর্ডটি এতটাই পাতলা যে আপনার হ্যান্ডব্যাগ বা ল্যাপটপ ব্যাগে সহজেই ক্যারি করতে পারবেন। ট্রাভেল হোক বা অফিসের সব জায়গায় কাজ হবে এখন আরো সহজ। থাকছে মাউস ও কিবোর্ডে ভাইব্রেন্ট RGB কালারফুল লাইটিং সিস্টেম, যার ফলে আপনার কাজের পরিবেশকে আরো করবে প্রাণবন্ত। সাথে থাকছে সাইলেন্ট মাউসটির ইরোকোনমিক ডিজাইন, যা আপনার হাতে দিবে আরামদায়ক গ্রিপ। এতে থাকছে অ্যাডজাস্টেবল DPI, যার ফলে অফিসের কাজ বা গেমিং সবকিছু হবে সুপার স্মুথ। কিবোর্ডটিতে সিজার মেকানিজম কি থাকায় আপনাকে দেবে একদম সাইলেন্ট ও কমফোর্টেবল টাইপিং এক্সপিরিয়েন্স। ব্লুটুথের মাধ্যমে এটি কানেক্ট করতে পারবেন আপনার পিসি, ল্যাপটপ কিংবা আইপ্যাডের সাথে। লং লাস্টিং ব্যাটারি থাকার ফলে কিবোর্ড আর মাউসটি একবার চার্জ করলে লং টাইম ইউজ করতে পারবেন। কিবোর্ডটি অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে যেমন মজবুত ঠিক তেমনই টেকসই। কম্বোটি আমাদের কাছে পাচ্ছেন দুটি স্ট্যান্ডার্ড কালার ভেরিয়েন্ট, সাদা ও কালো। আর কম্বোটির প্রাইসও থাকছে একদম হাতের নাগালে। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের কালারটি।